হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ইউর চ্যানেল ইংলিশ লিটারেচার উইথ অনন্ত। আজকে আমরা যে টপিকটা নিয়ে জানবো বা আলোচনা করব সেটি একটি পাখি, তার নাম হচ্ছে নাইটিঙ্গেল পাখি। এবং যে পাখির প্রসঙ্গ আমরা কবিতা থেকে শুরু করে মহাকাব্য অবধি সাহিত্যের বিভিন্ন জায়গায় এই পাখির যে নাইটিঙ্গেল পাখি তার প্রসঙ্গ আমরা পাই। সে কবিতা টু নাইটিঙ্গেল হোক বা মিল্টনের প্যারাডাইস লস্ট, যেটা একটা মহাকাব্য, সেখানে সব জায়গাতেই কম বেশি কবিরা ব্যবহার করেন। সব জায়গাতে বলতে অনেক কবিই ব্যবহার করেছেন এই সেন্সে। তো সেই যে নাইটিঙ্গেল পাখি, সেটাকে নিয়ে একটা মিথ রয়েছে, এবং সেই নাইটিঙ্গেল পাখির যে মিথ, সেটা বিভিন্ন সময় বিভিন্ন রাইটার বিভিন্নভাবে সেটাকে ডিপিক্ট করেছেন। এবং সব থেকে যেটা সাকসেসফুল স্টোরি মানা হয়, সেটা ওভিড বলে যে লেখক, রাইটার, তার যে একটি বই মেটামরফোসিস সেখানে রয়েছে। তো সেই ওভিডের মেটামরফোসিস সে যে স্টোরিটা দেওয়া রয়েছে, সেখানে বলি একটু যে মেটামরফোসিস যে টেক্সটটা রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন যে গড গডেসেস রয়েছে তাদেরই স্টোরি সেখানে দেওয়া আছে। তো সেখানে প্রত্যেকটা স্টোরি ভীষণ ভালো। তারই মধ্যে একটা স্টোরি হচ্ছে এই স্টোরিটা নাইটিঙ্গেলকে নিয়ে, বা সেখানে কয়েকটা ক্যারেক্টার, তাদের যে ট্রান্সফরমেশন, অ্যাকচুয়ালি মেটামরফোসিস মানেই হচ্ছে ট্রান্সফরমেশন, ঠিক আছে, মানে পরিবর্তন। তো এখানেও আমরা দেখব কীভাবে ক্যারেক্টার তারা পরিবর্তিত হচ্ছে, মানুষ থেকে পাখি হয়ে যাচ্ছে। সেই যে গল্প, সেটা এই ওভিডের মেটামরফোসিসে রয়েছে। তো শুরু হচ্ছে গল্পটা ঠিক এরকম। দেখো, ছবিতে দেখতেই পাচ্ছ, এটা একটু পরে জানতে পারবে ছবিটার যে কী প্রসঙ্গ, সেটা একটু পরেই জানতে পারবে। দেখো, স্টোরিটা ঠিক এরকম যে থ্রেস বলে একটা রাজ্য বা দেশ, ঠিক আছে, সেখানকার যে রাজা, তার নাম হচ্ছে টেরিউস। টেরিউসের বাবার নাম হচ্ছে এরিস, ঠিক আছে। এরিস আবার কে? সে একটা কিন্তু দেবতা, তাকে গড অফ ওয়ার বলা হয়, যুদ্ধের দেবতা। এবং এরিসের বাবা মা হচ্ছে আবার জিউস আর হেরা, ঠিক আছে। তো এই যে টেরেউস সান অফ এরিস, সে হচ্ছে থ্রেসের রাজা। আর একটা রাজা যে এথেন্সের, তার নাম হচ্ছে প্যান্ডিয়ন। তো এই যে প্যান্ডিয়ন যে রাজা এথেন্সের, তার দুই মেয়ে, একজনের নাম হচ্ছে প্রকনি, যে বড় মেয়ে, আর একটা ছোটো মেয়ে, তার নাম হচ্ছে ফিলোমেলা। তো তাদের যখন বয়স হচ্ছে, তখন প্রকনির বিয়ে হয়ে যাচ্ছে এই যে থ্রেসের রাজা টেরেউসের সাথে, ঠিক আছে। তো বিয়ের 5 বছর পর যখন প্রকনির ইচ্ছা করছে যে তার বোন যে ফিলোমেলা, তার সাথে দেখা করার, তখন তার যে ইচ্ছার কথা, সেটা সে তার হাজব্যান্ড টেরেউস তাকে জানাচ্ছে, ঠিক আছে। যে ঠিক এই যে লেখায় আছে, দেখো, যে সে বলবে তার হাজব্যান্ডকে যে লেট মি অ্যাট এথেন্স মাই ডিয়ার সিস্টার সি, অর লেট হার কাম টু থ্রেস অ্যান্ড ভিজিট মি। অর্থাৎ আমাকে এথেন্সে নিয়ে চলো, অথবা এথেন্স থেকে থ্রেসে আমার বোনকে নিয়ে এসো, আমি তাকে দেখতে চাই। তখন টেরেউস রাজি হয়ে যাবে এবং সে এথেন্সের উদ্দেশ্যে রওনা দেবে। সেখানে যে প্যান্ডিয়ন যে রাজা এথেন্সের, হ্যাঁ, তার কাছে তাকে বলবে সে কথা। তখন সেই প্যান্ডিয়ন টেরেউসকে বলবে যে আমার তো একটা মেয়েই বাড়িতে আছে, কারণ একজন তো বিয়ে দিয়েছে তারই সাথে। তো একটা মেয়ে যে ফিলোমেলা, সেই বাড়িতে আছে, ছোটো মেয়ে। তখন সে প্রথমে রাজি হবে না, কিন্তু পরে সে মানবে এবং বলবে ঠিক আছে, তোমার সাথে তাকে নিয়ে যাও, কিন্তু তাকে একটু প্রোটেক্ট করে নিয়ে যেও, কারণ খুবই আদরের মেয়ে, যেহেতু ছোটো মেয়ে, তো খুবই আদরের। হ্যাঁ, তো টেরেউসকে সেটা জানাবে, তার প্রোটেকশনের কথাও বলবে, ঠিকঠাক তাকে যেন সিকিওরভাবে নিয়ে যায়। তখন যখন সে আসবে বাড়ি ফিরে, মানে ওই থ্রেসের উদ্দেশ্যে যখন তারা এথেন্স থেকে বেরোবে, তখন যে রাস্তায় ঠিক ফিলোমেলাকে দেখে টেরেউস মানে আকৃষ্ট হয়ে যাবে তার রূপে। তো
তার মধ্যে যে একটা ডিজায়ার যে লাস্ট সেটা গ্রো করবে, হ্যাঁ? এবং যখন সে থ্রেসে পৌঁছাবে তখন একটা কেবিন বা লজ, হ্যাঁ? যেটা উডস মানে একটা জঙ্গলের মধ্যে তাকে কিন্তু রেখে দেবে, ঠিক আছে? এবং সেখানে সে তাকে কিন্তু ফিজিক্যালি অ্যাবিউজ করবে, ঠিক আছে? রেপ করবে। তো তার এই যে ফিজিক্যালি টর্চার করার পর সে অর্থাৎ সে বলতে এখানে টেরেউস, সে কিন্তু ফিলোমেলাকে ভয় দেখাবে যেন সে এ কথা তার এই যে হেলিস ক্রাইম পরে বলবে, তা এই যে তার নারকীয় যে অপরাধ সে করবে সেটা যেন কেউ জানতে না পারে। তখন ফিলোমেলা কী করবে না, সে তার বিরুদ্ধে বিদ্রোহীর মতো কিছু কথাবার্তা বলবে আর কি, যে না সে সব কিছু জানিয়ে দেবে। তো সেটা দেখো ইংলিশে ট্রান্সলেশনে মানে দেওয়া আছে কীরকমভাবে বলবে আর কি। ফিলোমেলা টেরিউসকে বলছে দেখো, স্টিল মাই revenge shall take its proper time, and sweet the baseness of your hellish crime. Myself abandoned and devoid of shame, through the wide world your accent will proclaim. Or though I'm imprisoned in this lonely den, obscured and buried from the sight of men, my mournful voice the pitying rocks shall move, and my complainings echo through the grove. Hear me, O heaven, and if a God be there, let him regard me and accept my fear. অর্থাৎ এখানে ফিলোমেলা মানে কঠিন কঠিন শব্দে সে বলছে আর কি টেরিউসকে, যে তোমার এই যে হেলিশ ক্রাইম সেটা ঠিক টাইমে সবাই সব কিছু জেনে যাবে। তুমি আমাকে যতই বন্দি করে রাখো, ক্যাপটিভ করে রাখো, মানুষের নজরের থেকে দূরে রাখো, তবুও কিন্তু আমার যে এই যে এতটা আমি অবসিকিওর, ঠিক আছে? বাড়িড মানে কি? বাড়িড যেমন একটা মানুষকে বাড়ি করা হয় তখন সে যেমন সিঙ্গেল ভাবে, হ্যাঁ, একটা জায়গায় স্টিল নড়াচড়া করতে পারে না, মারা গেলে যেমন হয় তাকে যখন বাড়ি করা হয় অ্যাকচুয়ালি, হ্যাঁ, সে তার একটা ছোট্ট জায়গার মধ্যে সে একদম থাকতে হয় আর কি। ঠিক এখানেও তাই, সে যেন একটা জায়গার মধ্যে তাকে বন্দি করে রেখেছে, তার কোনো সিকিউরিটি নেই, হ্যাঁ? তো তার এই কথা সবাই জেনে যাবে। তার যেই মনফুল ভয়েস, তার যেই করুণ আর্তনাদ, সেটা যেন পাহাড়কেও নাড়িয়ে দেয় বা নাড়িয়ে দেবে। আর তার যে কমপ্লেন মানে এই যে অভিযোগ কমপ্লেন, সেটা কিনা ইকো করবে, ঠিক আছে? প্রতিধ্বনিত হবে কোথায়? দ্য গ্রোভ মানে হচ্ছে সেই বন বা জঙ্গলের মধ্যে। আর তিনি গডের আশীর্বাদ চাইছেন, ভগবানের কাছে আশীর্বাদ চাইছেন যেন তার প্রেয়ে তার যে আর্তনাদ, হ্যাঁ, সেটা যেন ভগবান শোনে। তো দেখবো এইসব শোনার পর টেরেউস দেখছে তো বেশ সুবিধা লাগছে না, যদি আমার এই কীর্তির কথা সবাই জেনে যায়, আমি রাজা একজন, তাহলে তো আমার বিরুদ্ধে আমাকে সবাই খারাপ চোখে ছিছি করবে, খারাপ চোখে দেখবে। তখন কি করবে? তা ফিলোমেলার জিভ কেটে নেবে টেরেউস, তাহলে আর বলার ক্ষমতা নেই, জিভ কেটে নিলে তো কথা বলতে পারবে না। তখন ফিলোমেলা কি করবে? সে এই যে দেখো সে বুনবে ট্যাপেস্ট্রি মানে হচ্ছে কি, সেই পর্দা হয় যে, সেই পর্দার উপর সে কিন্তু বুনবে উল দিয়ে। বিভিন্ন দেখবে দেখা যায়, আমরাও দেখেছি ছোটোতে, সেই উলের অনেক কিছু বুনতো এবং সেখানে লিখতো, ঠিক সেই কাজই করবে ফিলোমেলা। সেই পর্দার উপর সে অনেক কিছু বুনবে, মানে তার লেখা আর কি। অ্যাকচুয়ালি তার যে স্টোরি, এই যে তোর হেলিস ক্রাইম যে করেছে টেরিউস, সেই কথাগুলো লিখবে এবং সেটি কিন্তু প্রকনি বা তার দিদির কাছে পৌঁছে দেবে। তখন প্রকনি কী করবে? দুজনে মিলে, দুই বোন মিলে তার যে ছেলে, দেখো দেওয়া আছে, সে রিভেঞ্জ নেওয়ার জন্য তার ছেলেকে মারবে এবং তার যে ফ্লেশ, তার যে মাংস, সেটা রান্না করে কিন্তু টেরিউসকে খাওয়াবে। এবং খাওয়ার পর কি করবে? সে তার যে ছেলের যে মাথা, তখন দুই বোন মিলে তার মাথাটা তাকে গিফট করবে। এই ছবিতে দেখো সেটাই দেওয়া আছে, দেখো মাথাটা গিফট করছে, দেখছো? মাথাটা গিফট করছে কাকে? না এই টেরিউসকে। তখন টেরিউস কী করবে? ভীষণভাবে রেগে যাবে এবং সেই রিভেঞ্জ নেওয়ার জন্য সে একটা অ্যাক্স নিয়ে তাড়া করবে, একটা কুড়াল নিয়ে বা কুঠার নিয়ে সেই দুজন বোনকে, এখানে প্রকনি আর ফিলোমেলা, দুজনকে তাড়া করবে এবং
যখন সে ধরে ফেলবে এরকম সিচুয়েশন, তখন 2 বোনে তারা কি করবে না, প্রার্থনা করবে ভগবানের কাছে যেন তা মানে ভগবান বাঁচিয়ে নেয় আর কি। তখন ভগবান কি করবে, এই যে প্রকনি আছে, হ্যাঁ, প্রকনি মানে যে বড় দিদি আর কি, তাকে সোয়ালো পাখিতে রূপান্তরিত করবে। যে ফিলোমেলা, যার সাথে যে ফিজিক্যালি অ্যাবিউজড হয়েছে, টর্চার্ড হয়েছে, তাকে নাইটিঙ্গেল পাখিতে রূপান্তরিত করবে। আর যে টেরেউস, তাকেও পাখি করে দেবে। তাকে কি পাখি করবে? হিপি, ঠিক আছে, বা হুপি, যাই হোক। তো এই পাখিতে রূপান্তরিত করে দেবে। আর দেখবে নাইটিঙ্গেল পাখি অ্যাকচুয়ালি ফিমেল যে নাইটিঙ্গেল, তারা কিন্তু গান গাইতে পারে না বা কথা বলতে পারে না, হ্যাঁ, বা অ্যাকচুয়ালি গান মানে তারা তাদের ভয়েস শুনতে পাওয়া যায় না। কারণ এই যে মিথোলজিক্যাল যে কনসেপ্ট দেখো, সেখানে তো যে ফিলোমেলা যে নাইটিঙ্গেল হয়েছে, তার তো জিভ কেটে নেওয়া হয়েছিল। সে সেই বুনে বিভিন্ন তার যে স্টোরি, সেটা সেই কাপড়ের মধ্যে, হ্যাঁ, সে বুনে বুনে সেটা বলবে। তাই এখানেও দেখতে পাবে বা মানে বলা হয় আর কি, যে ফিমেল নাইটিঙ্গেল বার্ড তারা কিন্তু গান গাইতে পারে না, মেল নাইটিঙ্গেল বার্ডরাই গান গাইতে পারে। আর এই হচ্ছে নাইটিঙ্গেলের স্টোরি। তো দেখো নেক্সট নাইটিঙ্গেল বা যে বার্ড, তাদের পিকচার সব দেখতে পাবে। হিপি বার্ড, এটা আমাদের এখানেও দেখা যায়, হিপি বার্ডটা খুবই সচরাচর দেখা যায়। সোয়ালো বার্ড, এটাও এক ধরনের পাখি, যেটা ওয়েস্টার্ন কান্ট্রিতেই বেশি দেখা যায়, ইউরোপিয়ান কান্ট্রিতে দেখা যায়। আর একটা হচ্ছে নাইটিঙ্গেল। দেখো নাইটিঙ্গেল দুটো ছবি দেওয়া আছে। অ্যাকচুয়ালি প্রথমে যে ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছ, এই নাইটিঙ্গেল বার্ডটা ভারতের, ঠিক আছে, কোয়েল, এটা হচ্ছে কোয়েল পাখি, যে যা সিমিলারিটিস রয়েছে এই নাইটিঙ্গেল যে পাখি তার সাথে, তার জন্য মানে এই পাখিটাও সে গান গায় বা নাইটেও গান গায়, ঠিক আছে, রাতেও গান গায়। তার জন্য কিন্তু এই নাইটিঙ্গেল যেটা, এই ভারতে যেটা কোয়েল পাখি, সেটাকে কিন্তু ইন্ডিয়ান নাইটিঙ্গেল বলা হয়, ঠিক আছে। আর ডান দিকে যে ছবিটা রয়েছে, সেটা অ্যাকচুয়াল যে নাইটিঙ্গেল বার্ড, যেটা আমরা কিডস নাইটিঙ্গেলও দেখেছি, ওটু নাইটিঙ্গেল, সেটা হচ্ছে এই নাইটিঙ্গেল। তো এই হচ্ছে স্টোরি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভীষণ ভালো স্টোরি। ওভিডের মেটামরফোসিসের প্রতিটা স্টোরি ভীষণ সুন্দর। হ্যাঁ, তো যেহেতু বিভিন্ন জায়গায় নাইটিঙ্গেলের প্রসঙ্গ আসে, তাই ভাবলাম একটা ভিডিও করে দিই। থ্যাংক ইউ ফর ওয়াচিং। টাটা।